আসসালামু আলাইকুম। শখ মেটাতে মানুষ কত কিছুই না করে থাকে, তাই না? কারো দামি গাড়ি চাই, তো কারো সারা শরীরেই ট্যাটু, কারো মোবাইল তো কারো বাইক। এবার শখ মেটাতে 12 লক্ষ টাকা খরচ করলেন জাপানের এক যুবক, হয়ে গেলেন কুকুর। আর এমন কাণ্ডে তোলপাড় নেট দুনিয়া। মানুষ থেকে কুকুর হওয়ার শখ কেউ জীবনে না শুনলেও বাস্তবে হয়েছে তাই। জাপানি যুবক তখন শখ মেটাতে পরিণত হয়েছে কুকুরে। তাকে দেখলে চেনার উপায় নেই যে তিনি কখনো মানুষ ছিলেন। আত্মীয় বন্ধু সমাজকে বুড়ো আঙ্গুল দেখিয়েই শখ পূরণ করেছেন তিনি। তবে কিভাবে হলো এই অসম্ভব? ভাবছেন কোনো সার্জারির মাধ্যমে মানুষ থেকে কুকুরে পরিণত হয়েছে? ব্যাপারটা একদমই সেরকম না। ছোটবেলা থেকেই কুকুরের প্রতি আকর্ষণ ছিল টকর, কিন্তু হয়ে ওঠা আর হচ্ছিল না। অবশেষে এক কস্টিউম ডিজাইনিং সংস্থার সঙ্গে যোগাযোগ করেন তিনি। তার আবদার এমন একটি কস্টিউম তৈরি করতে হবে এবং কি করে দিতে হবে তা দেখে হুবহু তাকে কুকুরের মতো লাগে, কেউ যেন ধরতে না পারে। যেমন কথা তেমন কাজ। সংস্থার পক্ষ থেকে টককে জানানো হয় তার জন্য তাকে দিতে হবে 12 লক্ষ টাকা। স্বপ্ন পূরণের আশায় টাকার চিন্তা না করেই হা বলে দেন টক। আর পোশাক হাতে পেয়েই পূরণ হয় তার স্বপ্ন পূরণ। সেই কস্টিউম পরে টককে কেউ মানুষ বলে ধারণা করে না, সবাই মনে করে যে কুকুর সে, কারণ কুকুরের মতোই রূপ ধারণ করেছে সে। এমন ঘটনা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার সাথে সাথে নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গেছে। তো বন্ধুরা আমার, এই ঘটনাটা যে ঘটিয়েছে কতটুকু যুক্তিসঙ্গত হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।